নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। তো যেহেতু শীত এসেছে, তো আমরা কিন্তু মায়েরা অনেক টেনশন আছে। বাচ্চাদের কিন্তু শীতের সময় প্রায় সময় ঠান্ডা লেগে যায়। তো কোন তেলটা দিয়ে বাচ্চাদের মালিশ করব, মেসেজ করব, বা কোন তেলটা বাচ্চাকে মাখালে বাচ্চা ঠান্ডা কম লাগবে, আমরা কিন্তু অনেক টেনশন করি। তো তার জন্যই এই ভিডিওটা। আমি এই শীতের মধ্যে আমার বাচ্চাকে কিন্তু এই তেলটাই মাখাই। তো এই তেলটা মাখালে কিন্তু খুবই উপকারী। আসলে আমরা কিন্তু ঠান্ডা লাগানোর পর অনেক টেনশন করি, কিন্তু সেটা না করে আমাদের কিন্তু ঠান্ডা লাগার আগেই বাচ্চাদের কীভাবে ঠান্ডা থেকে বাঁচানো যায় সেই চেষ্টা করতে হবে। এবং বাচ্চার ঠান্ডা লেগে যাওয়া, বুকে কফ জমানো, কাশি, যাবতীয় ঠান্ডার যা সমস্যা আছে, এই তেলটা কিন্তু সব কিছুরই উপকার হয়। তো আমি এই তেলটা কী করে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি কিন্তু আমার বাচ্চাকে এই তেলটা মাখাইয়ে খুবই উপকার পেয়েছি। তো তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই তেলটি দিয়ে বানানোর জন্য আমি এখানে খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যেন খাঁটি সরিষার তেল নেওয়া যায়, কারণ বাজারে কিন্তু অনেক কেমিক্যাল দেওয়া তেল থাকে। তো সেগুলো কিন্তু বাচ্চার স্কিনের জন্য খুবই ক্ষতিকর। তো তার জন্য এখানে আমি খাঁটি সরিষার তেল নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন, যেহেতু বাচ্চাদের ত্বকে দেওয়া হবে, বাচ্চাদের শরীরে কিন্তু খুবই সেনসিটিভ, তাই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন সবাই। আমরা কিন্তু সবাই চাই বাচ্চার যেন স্কিনের কোনো ক্ষতি না হয়। তো সেই জন্য এখানে আমি খাঁটি সরিষার তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 4-5 টুকরো রসুন এবং কিছু কালো জিরা। তো কালো জিরা বাজার থেকে কেনার পর আমি ভালো করে ধুয়ে এবং রোদে শুকিয়ে নিয়েছি। তো আপনারাও ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। তো আর সাথে নিয়ে নিয়েছি আমি অল্প কিছু কর্পূর। তো কর্পূর বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা যারা বাসায় না থাকে, তো অনেকের বাড়িতেই থাকে কর্পূর। তো যাদের না থাকে তারা বাজার থেকে কিনে আনতে পারেন। তো আমার এই তেলটা তৈরি করার জন্য এই 3টা জিনিস লাগবে। তো এখানে আমি রসুনগুলি খুব ভালো করে ছেঁচে নিয়েছি। তো এবার আমি চলে যাব চুলায় তেলটা তৈরি করার জন্য। আসুন আমরা দেখি কীভাবে তেলটা তৈরি করি। তো এখানে আমি সবটুকু তেল, যেহেতু আমি অনেক দিনের জন্য তৈরি করব, তার জন্য আমি সবটুকু তেল দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরাগুলো দিয়ে দিব। তো কালো জিরাগুলো দেওয়ার পর আমি রসুনটাও সাথে সাথে দিয়ে দেব। তো একদম লো ফ্লেমে রেখে তেলটা তৈরি করতে হবে, আর একটু নেড়ে দিতে হবে। রসুনটা দেওয়ার কারণে কিন্তু এরকম ফেনা ফেনা উঠে গেছে। তো এই পর্যায়ে একটু নেড়ে দেবো, তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। তো রসুনটা বাদামি কালার হওয়া পর্যন্ত এভাবে আমরা নাড়বো। তো এই পর্যায়ে খুবই লো ফ্লেমে রেখে এটাকে আমি জাল করে নিয়েছি। তো দেখুন রসুনটা হালকা বাদামি কালার ধরে গেছে। তো এই যে হালকা বাদামি, একদম পুড়ে ফেলা যাবে না। রসুনটা যখন বাদামি বাদামি কালার হয়ে আসবে, তখন এটা আমাদের গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন চুলাটা একদমই লো ফ্লেমে থাকে, তাহলে কিন্তু তেলটা ভালো করে জাল হবে। তো তেলটাকে আমি খুবই হালকা ফ্লেমে রেখে রসুনগুলো এবং কালোজিরাগুলোকে ভালো করে জাল করে নিয়েছি। তো এবার আমি তেলটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন এটাকে হালকা ঠান্ডা হতে দেব। তো দেখেন, এটা রসুন এবং কালো জিরা দিয়ে আমি জাল করে নিয়েছি ভালো করে। তো এই তেলটা কিন্তু বাচ্চাদের বুকের জমানো কফ ঠান্ডা থেকে খুবই ভালো কাজ করে, বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য। তো আমি আমার বড় 2 ছেলেকেও কিন্তু এরকমভাবে জাল করে নিয়ে তেল রেখে দিতাম, আর শীতের সিজনে ওদের লাগাতাম। তো এই তেলটাকে এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
তো এখানে আমি অনেকটা পরিমাণ তেলে নিয়েছি, মানে যেন আমার অনেক দিন চলে যায়। তো এই তেলটা আপনারা এইভাবে বানিয়ে 1 মাস মতো রাখতে পারবেন। তো এখানে আমি ছেঁকে নিয়েছি। তো এখন তেলটা কুসুম কুসুম গরম আছে। তো কুসুম কুসুম গরম অবস্থায় আমি তেলটার মধ্যে একটু কর্পূর মিশিয়ে দেব। আপনারা কর্পূর কিন্তু সামান্য পরিমাণে দিবেন, কর্পূর কিন্তু অনেক দেওয়া লাগে না, কর্পূর কিন্তু অল্প দিলেই কাজ হয়ে যায়। তো কর্পূরের তেলটাও কিন্তু খুব উপকারী বাচ্চাদের জন্য। কর্পূর কিন্তু বাচ্চাদের ঠান্ডা কমানোর জন্য খুব ভালো ভূমিকা পালন করে। আর রসুন তো বলাই যায় না, রসুনের উপকারিতা অনেক। আমরা কিন্তু এমনিতেও বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তখন কিন্তু রসুন তেল গরম করে তারপর দেই। তো এখন আমার তৈরি হয়ে গেছে এই তেলটা। আমি এখন এই তেলটাকে বোতলে ভরে নেব, এবং এটা ব্যবহার করার সময় যদি আপনারা হালকা গরম করে নিতে পারেন, এটার আরও বেশি উপকারিতা পাবেন। এবং পুরা শীত সিজনে আপনারা বাচ্চাদের জন্য এরকমভাবে একটি তেল তৈরি করে নিতে পারেন, বাচ্চাদেরকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য। তো আমি আমার বাচ্চাদের এইভাবেই তেল বানিয়ে লাগিয়ে দিই ঠান্ডার মধ্যে। তো তার জন্য আমার এই ছোটো ছেলের জন্য বানিয়ে নিলাম। তো এখন আমি এটা ওর শরীরে কীভাবে মাখতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমি তেলটাকে বোতলের মধ্যে ঢেলে রাখবো, মানে এটা আমি 1 মাসের মতো ব্যবহার করব। তো এটা আমি শুধু আমার ছোটো ছেলেকেও না, আমার মেজো ছেলেকেও দিয়ে দিব বুকে হাতে পায়ে, ওরও ঠান্ডা লাগবে না। তো আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি তেলটাকে বানিয়ে নিলাম, এখন আমি আমার ছেলেকে দিয়ে দেবো। তো আসুন কীভাবে দেওয়া, বাচ্চাদেরকে কীভাবে দিব সেটাই দেখে নিই। তো তেলটা যদি আমরা কুসুম কুসুম গরম করে নিই তো বেশি ভালো হয়। তো এভাবে তেলটাকে নিয়ে বাচ্চাদের এই বুকের মধ্যে এভাবে কিছুক্ষণ ম্যাসেজ করে দিতে হবে। তো এই তেলটা কিন্তু বাচ্চাদের বুকে ঠান্ডা কফের জন্য খুবই উপকারী, আপনারা দিয়ে দেখতে পারেন। তো এরকমভাবে বুকে এবং গলার তলে, বাবা ধরবা তুমি, এটা ধরেন। তো এইভাবে গলার তলে, তো এইভাবে 4-5 মিনিট বুকের মধ্যে এভাবে ঘষে দিতে হবে, এবং পিঠে। তো এইভাবে পিঠেও দিয়ে দিতে হবে যখন বাচ্চাদের ঠান্ডা লাগবে। এর আগে আপনারা চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য, কারণ শীতের সময় বাচ্চাদের যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে। বুকে, পিঠে এবং গলার মধ্যে, তারপর হাতের তালুর মধ্যে। তো বাচ্চাদের বুকে, পিঠে, গলা এবং হাতের তালুয় এবং পায়ের তালুর মধ্যে ভালো করে এটা ঘষে ঘষে মেখে দিতে হবে। আপনারা প্রতিদিন 2 বার এই তেলটা ব্যবহার করবেন, সকালে বাচ্চারা ঘুম থেকে উঠলে এবং সন্ধ্যাবেলা ঘুমানোর সময় 2 বার দিলেই ওদের ঠান্ডাটা কম লাগবে। তেলটা আসলে অনেক উপকারী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো আমি প্রতিদিন 2 বার আমার বাচ্চাকে এই তেলটা দিয়ে দিই। তো বন্ধুরা, এভাবে আপনারা প্রতিদিন 2 বার আপনার বাচ্চাকে এই তেলটা মাখিয়ে দেবেন, ঠান্ডা থেকে অনেক উপকার পাবেন। আমিও এই তেলটা আমার বাচ্চাকে মাখাই, তো তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।